প্রাণকে রক্ষা করতে পারলাম না। ওরে পুত্রই আমার, ও পাখি আশা করে বাঁধলি বাসা, ও পাখি আশা করে বাঁধলি বাসা, বাঁধন ভালো দিলি না। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুনে এলো না। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুনে এলো না। কোন বৃক্ষে জন্মেছিলে, ছেলে কোন বাসা, মন বৃক্ষে বাঁধলি বাসা। কত নয় আশা পাখি, কত নয় আশা। ও তুই সুখের বাসা বাঁধতে গিয়ে, সুখের বাসা বাঁধতে গিয়ে পেলি শুধু যন্ত্রণা। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুনে এলো না। বুকের মাঝে ছিল রে তোর কত ছবি আঁকা, হৃদয় মাঝে ছিল শুধু দুটি নাম লেখা পাখি, দুটি নাম লেখা। ও তুই আশার বাসা বাঁধতে গিয়ে, আশার বাসা বাঁধতে গিয়ে পেলি শুধু যন্ত্রণা। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুনে এলো না। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুনে এলো না। ওরে বাবা লেখা ধনন্তরী কোথায়, ধনন্তরী কোথায়? লেঙ্গা ধনন্তরী লক্ষিন্দরের জন্য ওষুধ মূল আনতে গিয়ে ওই গন্ধমাদব পর্বত থেকে ফেরার সময় মনসার নাগিনী তার মস্তকে ছবল মেরে সদাগর মশাই লেঙ্গা ধনন্তরীর যে মৃত্যু হয়েছে। লেঙ্গা শেষ পর্যন্ত নিষ্পাপ ধনন্তরীকে ওই দুষ্টু নাগিনী
মৃত্যু দিয়েছে লেঙ্গা। আজ আমার এক এক করে সমস্ত কিছু কেড়ে নিয়েও ওই দুষ্টু নাগিনী মনে শান্তি পায়নি। শেষ পর্যন্ত ওই ধনন্তরীকে মৃত্যু দিয়েছে। ওরে দুষ্টু নাগিনী, কি ভেবেছিস তুই আমার সব কিছু সর্বনাশ করেও আমার কাছ থেকে পুজো নেবি না? এই চম্পক নগরের অধিপতি চাঁদ সদাগর আমি। যতদিন আমার শরীরে এক বিন্দু রক্ত বইবে, আমার হাতে পাবি না তুই পুষ্পাঞ্জলি, পাবি না। বলে ডাকছে আমায়, বাবা ডাকার মতো তো আমার আর কেউ নেই। লেঙ্গা, বলতে পারো কে আমায় বাবা বাবা বলে ডাকছে? বলো লেঙ্গা, বলো। কি বলছিস সদাগর? কে যেন বাবা বাবা বলে যাচ্ছে? কোথায় শুনতে পাচ্ছিস সদাগর? আমি একটু এগিয়ে দেখি। তুমি কেন এসেছো বৌমা এই কাষ্টের বাগানে? সদাগর মশাই, লেঙ্গা, বলো লেঙ্গা। এই কাষ্টের বাগানে আমাদের ছোট বৌমা কুলবধূ এসেছে। সদাগর মশাই, কি ছোট বউ? বাবা, বৌমা, তুমি কেন বাবা, অরণ্য জঙ্গলের কাষ্টের বাগানে তুমি কেন এসেছো বৌমা? তুমি কেন এসেছো? ঘরে যাও। বাবা, বৌমা, আমি কেন এসেছি জানো বাবা? কেন বৌমা? আমি শিব মন্দিরতে দেখতে পেলাম এই বাগানে এই নানা জাতির কাষ্ঠ কেটে তোমরা কি করবে বাবা? বৌমা, তুমি ঠিকই বলেছ। আজ এই নানা রকমের কাষ্ঠ কেটে আমরা কি করব তুমি শুনতে চাও? হে বাবা, শোনো বৌমা, শোনো। আজ এই নানা রকমের কাষ্ঠ কেটে আমি কি করব? যেই দেহ থেকে একবার আত্মা বেরিয়ে যায়, ওই দেহকে আর ঘরে রাখা যায় না। তাই তো আমি তোমার এই মৃত স্বামীর দেহ এই কাষ্ঠে দিয়েছি, তা নির্মাণ করে আমি জ্বালিয়ে দেব। আমি জ্বালিয়ে দেব। তুমি ঘরে যাও বৌমা, তুমি ঘরে যাও। আমার স্বামীকে আমি বুড়োতে দেব না বাবা। কি বলছো? আমার স্বামীকে আমি জ্বালাতে দেব না। কথা বলো না বৌমা, তুমি আমার কাছে বাধা দিও না। এই যে বিধাতার নিয়ম, সমাজে মেনে চলতে হয়। আজ যে পুত্র লক্ষিন্দরের দেহকে আমি জ্বালিয়ে দেব। বাবা, আমি যে আমার স্বামী ছাড়া থাকতে পারবো না। কি বলছো? আমার স্বামী ছাড়া আমি বাঁচবো না বাবা। আমার স্বামী ছাড়া না, বৌমা, তুমি এ কথা বলো না। বৌমা আমার পাগলিনী হয়ে আজ বলছে স্বামী ছাড়া থাকতে পারবে না। এ কথা বলো না বৌমা। বাবা, তুমি ঘরে যাও। তাই যদি হয় তাহলে পারবে না বাবা তোমার ছোট বৌমার একটি কথা রাখতে। এ কি বলছো বৌমা? হে বাবা, এমন কি কথা রাখতে হবে তোমার? এই না পুরো মৃত্যু স্বামী বাবা বৌমা, ভাসো গঙ্গার জলে এ ভাসিয়ে না যাবো আমি ওই অজানেরই পথে বাবা। না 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 বৌমা, না। আমি পিতা হয়ে তোমাকে সে আদেশ দিতে পারবো না। আমি পুত্রকে হারিয়েছি, আমি তোমাকে হারাতে চাই না। বাবা, আমায় বাধা দিও না বাবা। আমি একটিবার সুযোগ দাও না বাবা। আমায় বাধা দিও না। আজ এই আদেশ আমি কি করে দেব? লেঙ্গা, বলতে পারো? সদাগর মশাই, আজ বৌমা কি বলছে? পাগলিনী হয়ে বলছে
তার মৃত্যু স্বামীকে নিয়ে ওই সাগরের জলে ভাসতে ভাসতে যাবে অজানার পথে। আর কেনই বা বলবে না বৌমা আমার পাগলিনী হয়ে গেছে? লেঙ্গা জানো, যে যে স্ত্রীর স্বামী একবার মৃত্যু হয়ে যায়, বাসর ঘরে দেহ ত্যাগ করে, সেই স্ত্রী কি আর দাঁড়িয়ে থাকতে পারে? তাই তো এই বৌমা আমার পাগলিনী হয়ে আজ বলছে সাগরের জলে ভাসতে ভাসতে যাবে অজানার পথে। এ কি বলছেন সদাগর সাহেব? হ্যাঁ লেঙ্গা, আমাদের ছোট বৌমা ঠিকই তো বলেছে সদাগর সাহেব। ঠিকই বলেছে। এ কি বলছো লেঙ্গা? আপনার ঘরে আরো তো এক এক করে 6টি বৌমা আছে। আছে? তারা তো কোনোদিন বলেনি তাদের স্বামীকে নিয়ে দেবপুরে যেতে চায়। ঠিক বলেছো। আমাদের ছোট বৌমা বলেছে তার স্বামীকে নিয়ে দেবপুরে যাবে, দেবপুরে গিয়ে তার স্বামীকে প্রাণদান ফিরে পাবে। ঠিকই বলেছো লেঙ্গা। সদাগর সাহেব, লেঙ্গা, ওই চিতাতে লক্ষ্মীন্দরকে অগ্নিদাহন করা আর গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া, সেই দুটো তো একই সমান সদাগর বসায়। ওই সমান লেঙ্গা। হ্যাঁ সদাগর বসায়। ওই চিতাতে জ্বালিয়ে দেওয়া আর সাগরের জলে ভাসিয়ে দেওয়া একই সমান। ওগো ঈশ্বর, তুমি কি কঠিন পরীক্ষায় ফেললে আমায়। আজ পিতা হয়ে বৌমাকে আমি আদেশ দেব ওই গঙ্গার জলে ভাসতে ভাসতে যাবে অজানার পথে। বেশ, তাই যদি হয়ে থাকে আমি বাধা দেব না, আমি বাধা দেব না বৌমা। বাবা, তবে বৌমা, তুমি যে গঙ্গার জলে ভাসতে ভাসতে যাবে, বলো বৌমা তোমার কি কি প্রয়োজন? তুমি বলো, বলো বৌমা। বাবা, আমি সাগরের জলে আমার স্বামীকে নিয়ে ভেসে যাব। আমার কি প্রয়োজন জানো বাবা? বলো বৌমা। ওই যে তোমার এই কলার বাগান থেকে আমায় 5খানা কলার গাছ দেবে বাবা। বৌমা, হে বাবা, এ কি বলছো বৌমা? আমার চম্পকে রাজপ্রাসাদে এত ধন রত্ন টাকা পয়সা থাকতেও তুমি আমার কাছে কিছু চাইলে না, চাইলে শুধু ওই কলা বাগান থেকে 5খানা কলা। ওগো বৌমা, বেশ বৌমা, তোমার ইচ্ছা আমি পূর্ণ করব। তবে তোমার কি কি প্রয়োজন তোমার কাকুমণিকে বলবে, সমস্ত কিছু এনে দেবে। তোমার কাকুমণি সমস্ত কিছু এনে দেবে, তোমার কাকুমণি। বৌমা, কাকুমণি, বলো বৌমা, তুমি যে সাগরের জলে ভেসে যাবে তোমার স্বামীকে নিয়ে, বলো তোমার কি কি প্রয়োজন আমাকে বলো বৌমা। ঠিক আছে কাকুমণি, বাজার থেকে এক মালাগের নিয়ে এসো। আর আমি যা যা বলবো তাই তুমি এক করে আমি সাজানো করে দেবে কাকুমণি। বলো বৌমা। এবারে কলা গাছে বাবা লাগা কেচে, কোলা কাঠমোর বেচে বেচে, আরে কোলা হার গাছে বাবা লাগাও কেচে, কোলা কাঠমোর বেচে বেচে। কি বাবা গো কাটো কোলা মরি বাগানের ভিতর। কাকুমণি, কলার গাছে লাগাও কেচে, কোলা কাটো মরে বেছে বেছে, কাটো কলা মরে বাগানের ভিতর। কি কি কলা গাছ কাটবো বৌমা? এবার চিনে কাটো বাবি আরো চাপা, মানি কাটো মোর আর মধুয়া। আর চিনে কাটো বাবি আরো চাপা,
মানি কাটু মোর আর বধুয়া বাবা কি বাবা গো কাটো গোলা মোর নিদারুণ হো কাকামণি চিনি কাটো আর চাম্পা মানিক কাটো আর মধুয়া কাটো কলা মোর নিদারুণ হয়া এবারে গড়া হাকেতে ভাবি আনো পাত মেবে কাটো আরে গড়া হাকেতে ভাবি আনো পাত মেবে কাটো মোর কি বাবা গো কাটো পাদ মোর নিদারুণ হো কাকুমণি গড়া কেটে আনো পাত এবারে মেপে কাটো ভরে বঞ্চন কাটো পাত ভরে নিদারুণ হয়া এবারে লুয়া কাটো বাবি আরো কাশি ঘর বান্ধ আমার অজুয়ারি কি বলছো আরে লুয়া কাটো বাবি আরো কাশি ঘর বান্ধ আমার অজুয়ারি কি বাবা গো বান্ধ ঘর মোর কাটি রই ইলুয়া কাটো আরো কাশি ঘর বান্ধ মোর অচুয়ারি বান্ধ ঘর মোরে ঘাটের উপর জানো কাকুমণি আর কি করতে হবে বৌমা এখন যে ঘরে চিত্রাঙ্কন করতে হবে কাকুমণি চিত্রাঙ্কন করতে হবে এমনকি চিত্রাঙ্কন করতে হবে বৌমা তাহলে শোনো এবারে হইতে বাবা গো নেবে এবার চিত্র আরে হইতে বাবা গো নেবে তুলে চিত্র লেখিবে মারে কি বাবা গো লিখো চিত্র মোর ভুরা হস্তি বাবা নেমে তোলে এবারে চিত্র লিখিবে মোরে এ লিখে তো চিত্র মোর ভোরারে উপর আর কি করতে হবে এবার রাম লেখো বাবি আরো লক্ষণ আরো লেখিবে মোর লঙ্কা আরে রাম লেখো বাবি আরো লক্ষণ আরো লেখিবে মোর লঙ্কা রাবণ কি বাবা গো লিখো চিত্র মোর মঞ্জু সেই রূপ রাম লেখো আর লক্ষণ আরো লিখিবে লঙ্কা রাবণ লিখে তো চিত্র মোর মঞ্জুষের উপর হস্তি লেখো আরো খারা আমার স্বামীকে তুমি লেখো মরা হে বাবা এই লেখো শ্বশুর বাবার হেমস্থাল আমাকে লিখিবে ভাল আরেকটি কথা আরেকটি কাজ বাকি রয়েছে বাবা এবার চারি পাহাকে চারি কানা উপরে দেওমার সর্বের ফল আর চারি পাহাকে চারি
উপরে দাও আমার সর্বের ফোনা কি বাবা গো বান্ধ ঘর মোর ঘাটি রইল বাবু কাকমনে চারি পাখি চারি কণা উপরে দাও সর্পের ফোনা বান্ধ ঘর মোর ওই ঘাটির উপর। তাই হবে মা। আমার যে কাজ শেষ হয়ে গেছে বাবা, আমার সময় নেই হে বাবা। সদাগর মশাই, লেঙ্গা সদাগর মশাই, লেঙ্গা ভুরার কাজ নির্মাণ সমাপ্ত হয়েছে। হ্যাঁ সদাগর মশাই, হোরার কাজ সমাপ্ত হয়েছে, সব কাজ। একে দেখতে পাচ্ছি আমি ভুরার উপরে সর্বের অঙ্কন করেছ। না না, এই সর্বই আমার সর্বনাশ করেছে। এই সর্ব আমার চিরশত্রু। এই ভুরা আমি রাখবো না, এই ভুরা আমি ভেঙে দেবো। বৌমা, এই ভেলা ভেঙে দিও না তুমি বাবা, আমায় বাধা দিও না। এই ভেলা ভেঙে দিও এই না। সর্ব আমার এক এক করে সমস্ত কিছু কেড়ে নিয়েছে। আমি এই ভুরা রাখবো না, বাবা, এই ভুরা আমি তোমার ভেঙে দেবো। বাবা বৌমা, তোমার তো হয় বাবা, এই ভেলা ভেঙে দিও না বাবা, একটি বার আমায় সুযোগ দাও বাবা। এ কি বলছো হে বৌমা? বাবা আজ আমার চিরশত্রুর অঙ্কন থাকবে ভুরার উপরে, আর তুমি বলছো তোমাকে আমি একবার সুযোগ দেব? না না বৌমা, এই কথা আমায় বলো না। আমি এই সর্বফোনা কেন দিয়েছি জানো বাবা? কেন বৌমা? আমার স্বামীকে নিয়ে যে আমি সাগরে জলে ভাসতে ভাসতে যাব কোলারে ভেলায়, বৌমা, সবাই জানতে পারবে বাবা যে সর্পে ঘাতে তার স্বামী মৃত্যু হয়েছে। তাছাড়া জানো বাবা, প্রমাণ ছাড়া যে বিচার হয় না বাবা। বৌমা, হে বাবা, বাহ বাহ বৌমা বাহ, আজ তুমি এই ভুরার উপরে সব অঙ্কন করেছ। এই পৃথিবীর মানবকে জানিয়ে দিতে চাও ওই সাগরের জলে ভাসতে ভাসতে যাবে, এই মানবরা দেখবে আর বলবে তোমার স্বামীকে ওই মনুষ্যর কাল নাগে দংশন করেছে। হে বাবা, বাহ বৌমা, বেশ, আমি এই ভুরার ভাঙবো না। তবে বৌমা, বাবা তুমি যে সাগরে জলে ভাসতে ভাসতে যাবে, তবে তবে এই ভেসে তো তুমি যেতে পারবে না বাবা, হ্যাঁ বৌমা, হ্যাঁ এই ভেসে আমি যেতে পারবো না। হ্যাঁ। তাহলে আমি আমি কি ভেসে যাবো বাবা? বৌমা, আজ তুমি কি ভেসে যাবে জানো? বলো বাবা। আজ তোমার শ্বশুর কোথায় আমি বলছি বৌমা। কি বৌমা গো, কি মায়া লাগালেন দিন চারি। বাবা বৌমা, বড় আশা ছিল মনে, শ্বশুর বলে ডাকবে মরে গো। বড় আশা বোমা ছিল মনে, শ্বশুর বলে ডাকবে মরে গো। কি বৌমা গো, মনের আশা মোর মনতে রইল। হ্যাঁ বৌমা, বৌমা, বাবা কি মায়া লাগালেন দিনচারি। বড় আশা ছিল বৌমা মনে, শ্বশুর পিতা বলে ডাকবে মরে। কি বৌমা গো, বাবা মনের আশা আমার মনতে রইল। আরো কাজ করতে হবে বলো বাবা। শীতির শিরে বোমা ঢালো জল ফুলের
রেখো বাকমল গো। না বাবা, শীতির শিরে বোমা ঢালো জল খুলে রেখো বাকমল গো। কি বৌমা গো ধুয়ে ফেলো তোমার পায়েরই আলতা। বৌমা ও বাবা, শীতির শিরে ঢালো জল খুলে রেখো তুমি বাকমল। কি বৌমা গো ধুয়ে ফেলো পায়েরই আলতা। হ্যাঁ বৌমা। বাবা, বৌমা আজ তোমায় আমি শ্বশুর পিতা হয়ে বলছি, শীতির সিঁদুর বোমা মুছে ফেলো। হাতের শাখা ভেঙে ফেলো। শীতির সিঁদুর বোমা মুছে ফেলো, হাতের শাখা ভেঙে ফেলো। কি বৌমা গো খুলে রেখো কানের দুল। না বাবা, বাবা শীতির সিঁদুর মুছে ফেলো, হাতের শাখা ভেঙে ফেলো। কি বৌমা গো খুলে রেখো তোমার কানের দুল। নাখের বউল খুলে ফেলো, অষ্ট অলঙ্কার খুলে রেখো গো। এই নাখের ফুল বোমা খুলে রেখো, অষ্ট অলঙ্কার খুলে রেখো গো। কি বৌমা গো ধরো বাছা মোর বিধবার রে। বাবা, হ্যাঁ বৌমা। বৌমা বাবা, নাকের ফুল খুলে পেল, সমস্ত অষ্ট অলংকার খুলে রেখো বৌমা। কি বৌমা ধরো বিধবার বেশ, বাবা, আরো কাজ করতে হবে। আর কি কাজ করতে হবে কি বাবা? বলছি শোনো বৌমা, অনেক রঙিন শাড়ি বৌমা খুলে রেখো, সাদা শাড়ি পরে নেও গো। রঙিন শাড়ি বৌমা খুলে রেখো, সাদা শাড়ি পরে নেও গো। কি বৌমা গো ধরো বাছা মোর বিধবার বে। বাবা, রঙিন শাড়ি খুলে রেখো, সাদা শাড়ি পরে নাও। কি বাছা মোর ধরো বিধবার বেশ। বাবা, হ্যাঁ বৌমা, বেশ। এই যে সমাজের নিয়ম, সমাজে যদি টাইম নিয়ম হয়ে থাকে বাবা, বাবা দিয়েছে আমার লাল শাড়ি, হ্যাঁ বৌমা, স্বামী দিয়েছে আমার সঙ্গমালায়, বৌমা, সব আমি খুলে রাখবো ওই শিব মন্দিরের হ্যাঁ পাশে। বৌমা, সমস্ত কিছু আমি খুলে- সাদা শাড়ি পরে ভেলাই বসছি বাবা। হ্যাঁ বৌমা, জানো বাবা, বৌমা যাবার বেলায় আমি তোমাকে একটি কথা বলে যাচ্ছি বাবা। কি কথা? আমি কতদিন পরে ফিরে আসবো এ কি আমি বলছো সেটাও বৌমা? বলে যাচ্ছি বাবা। বলো বৌমা বলো। এই যে দিন পায়ে আলতা বাবা বৌমা হবে কালি, শীতের সিঁদুর মোর হবে ঢলে। বৌমা
পায়ের আলতা আমার হবে কালি, শীতের সিঁদুর হবে ধলি। সেদিন বুঝবি বাবা, মরেছি তোমার হতভাগী বৌমা বেলুলি। না না বাবা, এই কথা বলো আরেকটি না। কথা বাবা, যেদিন দেখবে ওই মেন্দির দরজায় পদ্ম ফুল ফোটানো রয়েছে, আমার সিঁদুর সিঁদুরে আছে, আলতা আলতাই আছে, সেদিন দেখবে বাবা, সেটাই বুঝবে যে তোমার হতভাগী বৌমা বেলুলি বেঁচে আছে। বৌমা হে বাবা, বেশ আমি বৌমা, আসি বাবা, আমার সময় নেই। চলে যাবে বৌমা? হে বাবা, আমি যদি ভুল করে থাকি বাবা, বৌমা আমায় ক্ষমা করে দিও। না। জানি না আমি কতদিন পরে ফিরে আসবো কি আসবো না, সেটা আমি বুঝতে পারবো না। ও বাবা, বৌমা বাবা, বৌমা বাবা, বৌমা আজ এক এক করে সমস্ত কিছু হারিয়ে গেল। ভেবেছিলাম বৌমা মুখখানা দেখে সমস্ত দুঃখ নিবারণ করব, হলো না, হলো না আমার। ওগো শিব ঠাকুর, তোমার কাছে করজনে বিনতি করছি, বৌমা মারে গেল, বৌমার যেন কোনো ক্ষতি না হয়, তুমি তাকে রক্ষা করো, রক্ষা করো শিব ঠাকুর, রক্ষা করো। লেঙ্গা সদাগর মশাই, কোথায় তুমি? লক্ষ্মীধরকে বাঁচিয়ে দিন সদাগর মশাই। লেঙ্গা, আমি লক্ষ্মীধরের সামনে যেতে পারছি না সদাগর এ কি মশাই। বলছো লেঙ্গা? আজ তুমিও, তোমাকে কাকুমণি কতই বলতো, তুমি না কতই আদর করেছিলে, আজ পুত্র লক্ষ্মীধর আমাদের ছেড়ে চলে গেছে বলে তুমি তুমি ভাসিয়ে দিতে যাবে না? এ কি বলছো, এ কি বলছো লেঙ্গা? কেউ নেই, কেউ নেই, তাই তো আমি হতভাগ্য পিতা, আমি নিজে যাব ওই ওই সাগরের জলে আমার পুত্রকে ভাসিয়ে দিতে, ওই ভুরায় সাজিয়ে দেব। ও কি বাছরে, বাছা আমার বাহির করা, কি বাছরে, বাছা আমার বাহির করা। দুঃখিয়ার দুঃখ যেমন রে, ওরে লেঙ্গা ভাই পথ বাজাইবে না, দুঃখিয়ার দুঃখ যেমন রে, ওরে লেঙ্গা মোর পথ বাজাইবে না। ওরে বাবরি দারুণ হয়া আর তারি থেকে অধিক দুঃখ রে, ওরে লেঙ্গা ভাই মরে ঘাবড়বে। দুঃখিয়ারও দুঃখ যেমন পন্থে বাজাইবে না, তারে থেকে অধিক দুঃখই আমার পরে গাবর বেটা। ওনা দুঃখিয়ারও দুঃখ যেমন রে, ওরে লেঙ্গা ভাই ভাঙ্গে ভাতের হারি, আর দুঃখিয়ারও দুঃখ
কাজে মনে রে ওরে লেঙ্গা ভাই ভাঙ্গে ভাতের হাড়ি কি বাচ্চা মনে বাইর করারে ওরে আমি দারুণ হয়া ওরে তারি থেকে অধিক দুঃখ রে ওরে লেঙ্গা ভাই ও মামুন চুলে বাচ্চা মনে বাইর করারে ওরে বাবরি দারুণ হয়া কি ওরে দুঃখী আরো দুঃখ যেমন ভাঙ্গে ভাতের হাড়ি তারই থেকে অধিক দুঃখ বৌমা আমার কাঁচা চুলে আরি ওই না দশ দিকে সজহনারে ওই না দশ দিকে সজহনা সবাই বলো হরি হরি হরিবল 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 আজ পিতা হয়ে পুত্রকে ভাষা আইব সাগরের জলে বাচ্চা মনে বাইর কররে পিতা হয়ে পুত্রকে ভাষা আইব সাগরের জলে